নমস্কার বন্ধুরা, এই যে লকটা দেখতে পাচ্ছেন দরজার, এই লকটা প্রপার কাজ করছে না। এই ভিতরের এই পুশটা একদম কাজ করছে না, ওটা আর একটু বেশি বার হচ্ছে না। দরজা ভিতর থেকে লক হচ্ছে কিন্তু বাদ থেকে আর খোলা যাচ্ছে না। তার জন্য এই চাবিটা দিয়েই খুলতে হয়। এই যে ছোট্ট মতন হোল দেখা যাচ্ছে, দেখুন এটাই হচ্ছে লক। এই লকটাতে কোনো রকমে কিছু দিয়ে প্রেস করলেই, দেখুন প্রেস করা হচ্ছে, প্রেস করে টানতে হবে, খুলে এলো। অ্যাকচুয়ালি এর ভিতরে সব কিছু ঘাট সিস্টেমে কাজ আছে, লক স্টেপ বাই স্টেপ কাজ আছে। ওই স্টেপ বাই স্টেপ আবার খুলে নতুন করে করলেই, মানে পুনরায় প্রতিস্থাপন করলে আবার সেম কাজ করবে, কোনো প্রবলেম নেই, এর কিছু খারাপ হয় না। দেখুন এর খুলছি।